অনেক জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর মেঘলা আকাশ। এর মধ্যে যদি কিছু খেতে ইচ্ছে করে সেটা কিন্তু দোষ নয় ভাই, একটু তো এই বৃষ্টির মজা নিতে হবে। তাই আমি আজকে চলে এসেছি কি নিয়ে জানেন? বুঝতে পেরেছেন নিশ্চয়ই, সেই দাদা বৌদি বিরিয়ানি। আমি খাবো, আপনি এনজয় করুন। তাহলে আমি স্টার্ট করছি।